আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফির জন্য নাটকের 886তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার আয়ানের বিয়ের গায়ে হলুদের সকল প্রস্তুতি শুরু হয়ে যাবে এবং দেখা যাবে আয়ানকে গায়ে হলুদের পোশাক পরতে এবং সাথে তুতুলকেও, এবং সবাই সেই বিয়েতে প্রেজেন্ট থাকবে, কিন্তু ওখানে মনিকে দেখা যাবে না। আর এই ব্যাপারটি খেয়াল করবে আয়ান, এবং আয়ান তার মাকে জিজ্ঞেস করবে, মা সবাইকেই তো দেখতে পাচ্ছি, কিন্তু মনি কোথায়? তখন আয়ানের মা বলবে, মনিকে তো আমি পার্টি হাউজে পাঠিয়েছি, ওখানে তো স্টেজ সাজাতে হবে, আর সে দায়িত্ব আমি মনিকেই দিয়েছি। আর এই কথা শুনে আয়ানের মন খারাপ হয়ে যাবে। আয়ান বলবে, শুধু কি স্টেজ, কত মানুষের জীবনও তো সাজিয়ে দিল মনি, কিন্তু বিনিময়ে মনি কী পেল? অপমান আর অবহেলা ছাড়া। আর এইসব কথা শুনে রুনা ম্যাম বলবে, কি তুমি কি কিছু বলছো? তখন আয়ান বলবে, না কী বা বলবো, কপালে যেটা লেখা আছে সেটাই হবে। আর অন্যদিকে মনিকে দেখা যাবে স্টেজ সাজানোর কাজ কমপ্লিট করার পরে মনি তুতুলদের বাড়িতে ব্যাক করবে, এবং মনিকে দেখে তুতুলের মা রীতিমতো রেগে আগুন হয়ে যাবে, কারণ তুতুলের মা আগেই বলেছে মনি যেন বিয়ের অনুষ্ঠানের কোনো প্রিপারেশনই যেন এখানে উপস্থিত না হয়। আর ওকে দেখে এবার তুতুলের মা রাগ সহ্য করতে পারবে না এবং সবাইকে ডেকে আনবে। ডেকে এনে বলবে, ওই যে মেয়েটি দেখছো মনি, ওকে কি তোমরা চিনো? আর এই কথা শুনে সবাই বলবে, অর্থাৎ তুতুলের যে বন্ধুরা রয়েছে তারা বলবে, হ্যাঁ ও তো আয়ানের বন্ধু। আর এই কথা শুনে তুতুলের মা হাসতে থাকবে। তুতুলের মা বলবে, না এটা কোনো পরিচয় না, মনির বড় পরিচয় হলো ও হচ্ছে তুতুলের শ্বশুরবাড়ির কাজের লোক। ও আগে তুতুলের শ্বশুরবাড়িতে কাজ করতো, এখন না হয় নাই করে। আর এই কথা শুনে তুতুলও রেগে যাবে। তুতুল তার মাকে বলবে, মা তুমি কি শুরু করেছো? এসব কথা এখন কেন বলছো? হ্যাঁ ও একসময় আয়ানদের বাড়িতে কাজ করতো, কিন্তু এখন তো কোনো কাজ করছে না, কিন্তু তারপরও এইসব কথা কেন এই মজলিসে তোমার উঠাতে হবে? আর এই কথা শুনে তুতুলের মা বলবে, আমি যেটা বলছি চুপ করে শুনতে থাক, কোনো কথা বলিস না। আর এই কথা শুনে মনি বলবে, তুতুল তুমি চুপ করো, ম্যাডাম ভুল কি কইল? ম্যাডাম তো সঠিক কথাই বলেছে, আমি তো একসময় আয়নের বাড়িতে কাজই করতাম। আসলে একটা কথা ম্যাডামের খুব ভালো করেই বোঝা উচিত যে পৃথিবীতে অনেক ধরনের কাজ আছে, কিন্তু কোনো কাজই ছোট না, কারণ যদি আমরা কাজ করা বন্ধ করে দিই তাহলে আপনাদের মতো যে বড় লোকেরা রয়েছে তারা না খেয়ে বসে থাকবেন। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফির জন্য নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।